নমস্কার বন্ধুরা, আশ্বাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। আমরা তো অনেকেই এখন চিকেন বিরিয়ানি বাড়িতে বানাতে শিখে গেছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন, স্বাদ কিন্তু রেস্টুরেন্টের থেকেও ডাবল হয়। রেস্টুরেন্টেও এরকম স্বাদ খুঁজে পাবে না, এতটাই সুস্বাদু হয়। এটা আমার অনেক ফ্রেন্ডই রিকোয়েস্ট করেছে এই চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করার জন্য, তাই আজকে আমি এই চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই চিকেন বিরিয়ানির রেসিপি। আমি এখানে চিকেন বিরিয়ানি করার জন্য বাসমতি চাল 750 গ্রাম নিয়েছিলাম, ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 1 কিলো চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই চিকেনটা সাইডে সরিয়ে রেখে এই চিকেন বিরিয়ানি করার জন্য কী কী মশলা লাগবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 400 গ্রাম পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, তেজপাতা নিয়েছি 4টে শুকনো লঙ্কা নিয়েছি। এখানে আদা রসুনের পেস্টটা বেশি আছে, এতটা দেবো না, পরে কতটা দেবো দেখিয়ে দেবো। আর শুকনো মশলা কী কী নিয়েছি সেটা বলে দিচ্ছি। এখানে 2 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, 2 চামচ নিয়েছি ধনে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ গরম মশলা আর 1 চামচ মিট মশলা আর কিছুটা গোটা গরম মশলা নিয়েছি। এবার গ্যাসের ওপর একদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। হাঁড়িতে কিছুটা জল দিয়ে দিয়েছি রাইস বয়েল করার জন্য, আর এদিকে কড়াইয়ে চিকেন কষবো, মানে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। গ্যাসটা ধরিয়ে ওদিকে জলটা গরম হতে দিলাম, আর এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। দেওয়ার পর এবার যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম একে একে সব পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে এই সময়তেই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলোকে, মানে হালকা বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, বাদামি কালার এসে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি 2 চামচ রসুনের পেস্ট দিচ্ছি আর 2 চামচ আদার পেস্ট দিচ্ছি। বলেছিলাম পুরোটা দেব না, পরে দেখিয়ে দেবো কতটা। এই 2 চামচ করে দিলাম। দিয়ে আদা রসুন পেঁয়াজের সাথে ভালো করে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি, মানে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আদা রসুনটাও ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর মিট মশলার গুঁড়ো, আর গরম মশলার গুঁড়ো আর বিরিয়ানি মশলার গুঁড়ো এটা পরে দেব। এবার এই মশলাগুলো ভালো করে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো কষানোর সময় আমি গ্যাসের হিটটা লো হিটে রেখেই মশলাগুলো কষাচ্ছি, মানে আমি পুরো রান্নাটা লো হিটেই করব। দেখুন মশলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে, মানে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। সব চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে চিকেনগুলোকে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নেব। মানে একদম লো হিটে রেখেছি, আর এইভাবে আস্তে আস্তে নাড়তে হবে। মানে প্রথমে চিকেনটা একটু নাড়তে অসুবিধা হয়, কষাতে কষাতে চিকেনটা যখন আরেকটু বেশ নরম হয়ে আসবে তখন কষাতে সুবিধা হবে। তার জন্য আমি আস্তে আস্তে এইভাবে নাড়ছি। দেখুন নাড়তে নাড়তে চিকেনটা অনেকটাই নরম হয়ে আসছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মানে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরপর খুলে চিকেনটাকে কষাবো পুরো লো হিটে। আর এই সময় আমি যে বিরিয়ানি করার জন্য কেওড়া জল আর গোলাপ জল লাগবে সেটা রেডি করে নিচ্ছি। 2 চামচ মতো কেওড়া জল আর 2 চামচ মতো গোলাপ জল নিলাম, আর 4 ফোঁটা দিয়ে দিচ্ছি মিঠা আতর। এবার আমি এটা সাইডে সরিয়ে রাখছি। সরিয়ে রেখে এবার দেখুন কিছুক্ষণ পর আমি আবার ঢাকা খুলে দিলাম, দিয়ে আবার চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মানে লো হিটেই পুরো কষাচ্ছি, আর কিছুক্ষণ পর পর ঢাকা দেব, আর ঢাকা খুলে এইভাবে নাড়তে হবে। নেড়ে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন ভাতের জলটা কিছুটা গরম হয়ে এসেছে। এই যে তেজপাতা আর গরম মশলা রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম ওই জলের মধ্যে। আর এখানে ভিনিগার নিয়েছি, ভিনিগারটা দিয়ে দিচ্ছি 1 চামচ, কারণ ভিনিগারটা দিলে যে রাইসটা বয়েল করব খুব সুন্দর সাদা হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি।
দিয়ে ঢাকা দিয়ে জলটা ভালো মতো ফুটতে দিচ্ছি। ভালো মতো গরম হলে তারপরে ওর মধ্যে রাইস দেব। আমি এইদিকে আবার 1 মিনিট পরেই ঢাকাটা খুলে নিলাম, মানে 1 মিনিট করে ঢাকা রাখছি আর 1 মিনিট পর ঢাকা খুলে আবার চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে কষাচ্ছি। চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। বাকি আর একটা মশলা বাকি থাকলো, মানে বিরিয়ানি মশলা, ওটা পরে দেব। এবার গরম মশলাটা দেওয়ার পর চিকেনের সাথে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। এদিকে হাঁড়িতে জলটা বসিয়েছিলাম, সেটাও ভালো মতো ফুটে গেছে। এবার রাইসগুলো আমি ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর রাইসটা এখানে আমি 60% বয়েল করে নেব, মানে জলটা ভালো মতো ফুটে গেছে, খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। আর চিকেনটাও 60% বয়েল করব, মানে দুটোই 60% বয়েল করে নিচ্ছি। আমি ঢাকা খুলে নিলাম। দেখুন চিকেনটা ভালো মতোই বয়েল করা হয়ে গেছে, মানে আমার যতটুকু বয়েল করা দরকার 60%ই হয়ে গেছে বয়েল করা, আর তেলও ছেড়ে দিয়েছে। এবার এটা আমি নামিয়ে রাখছি। দেখুন গ্যাসের হিটটা একদম লোয়ে রেখেছি। এবার গ্যাসের ওপরে একটা রুটি করা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার ওপর একটা বড় সাইজের সসপ্যান বসিয়ে দিলাম। এই সসপ্যানে আমি বিরিয়ানিটা করব। এবার ওই সসপ্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 4 চামচ ঘি। 4 চামচ ঘি দেওয়ার পর আমি হাতে করে ভালো করে ঘিটা সসপ্যানের চারিদিকে মাখিয়ে দিচ্ছি। ঘিটা চারিদিকে মাখানো হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি চিকেনগুলো নিয়ে নিয়েছিলাম, দিয়ে এবার চিকেনটা আমি সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। ওই বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। বাটিতে অনেকটা মশলা লেগেছিল, তাই 1 গ্লাস মতো জল দিয়ে বাটিটা ধুয়ে সসপ্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চারিদিকে চিকেনগুলোকে এইভাবে নেড়ে সমান করে দিচ্ছি। দেওয়ার পর এবার ওর মধ্যে আমি এই সময় দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর এবার যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর দিয়ে রেডি করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু চিকেনের সাথে ভালো করে নাড়াচাড়া করে পুরো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে আবার চারিদিকে নেড়ে সমান করে দিলাম। আর এদিকে আমার রাইসটাও 60% কুক হয়ে গেছে। এবার এইভাবে ছান্তা দিয়ে ছেঁকে ছেঁকে রাইসটা এই চিকেনের ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুটা দিয়ে চারিদিকে সমান করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তারপর আবার রাইস দিয়ে দিচ্ছি, মানে এইভাবে বারবার রাইস কিছুটা করে দেব আর 2 চামচ করে ঘি দিয়ে দেব। তারপর দেখুন আবার দিলাম রাইস। তারপর আমি আবারও 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি রাইস বয়েল করার সময় জলের মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তাই দেখানো হয়নি। আপনারা যখন রাইস বয়েল করবেন জলের মধ্যে লবণ দিয়ে দেবেন। দেখুন সমস্ত রাইস আমি দিয়ে দিয়েছি। তারপর ওপরে আরও 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটা ভারী কিছু চাপা দিতে হবে। আমার হাতের কাছে মশলা করা শিলনোড়া ছিল, তাই নোড়াটা চাপা দিলাম। চাপা দিয়ে এইভাবে আমি রেখে দেবো 40 মিনিট। এই 40 মিনিটেই বাকি যে 40% কুক হতে বাকি আছে সেটা হয়ে যাবে। 40 মিনিট পর ফিরে আসছি। 40 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পুরো 100% কুক হয়ে গেছে। এবার হাতা দিয়ে আস্তে আস্তে নিচ থেকে ওপরটা এভাবে তুলে দিচ্ছি, না আস্তে আস্তে এভাবে মিশিয়ে দিতে হবে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, গরম গরম বিরিয়ানি সার্ভ করব, তাই জন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বিরিয়ানি গন্ধে পুরো বাড়ি ভরে গেছে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে দেখবেন। একটু সময় লাগলেও কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ হয়। এটা আমি পেঁয়াজ আর শসার সাথে সার্ভ করছি। এবার আমি একটা চিকেন ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে দেখুন একেবারেই নরম। তাহলে বন্ধুরা আজকে এই চিকেন বিরিয়ানি রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।